এবং বিদ্রোহী কবি নজরুলকে শ্রদ্ধা জানিয়ে আমাদের এখনকার স্তুতি নাটক আমি এখানে শুনতে পাবো না, একটা প্রোগ্রাম নতুন বউ। নাট্যকার সৌমিত্র বসু, নির্দেশনায় শ্রী সাধন মুখোপাধ্যায়, আহ আকাশ সরকার, সৃজনে প্রিয়াসী ও সাধন। কবিগুরু শান্তিনিকেতন থেকে যখন কলকাতায় আসলেন অপারেশন হল, এই অপারেশনের পরে উনি আর বেশি দিন বাঁচেননি, কোমায় আচ্ছন্ন হয়ে পড়েন। অতীত এবং বাস্তবের সংমিশ্রণে আমাদের শ্রুতি নাটক নতুন আমি রবি, এদিকে তাকাও। কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতো মৃত্যু। মৃত্যু কি তবে? আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো? আমি গো তোমার নতুন বৌঠান। তুমি তুমি এসেছো, আমাকে নিতে এসেছো। যাবার সময় হলো বিহঙ্গে, এক্ষুনি কুলায় রিক্ত হবে, স্তব্ধ গীতে ভ্রষ্ট পড়বে ধুলাল। তুমি এই কবিতা জানলে কি করে? এ তো আমার অনেক পরে লেখা। তোমার সব কবিতা আমি জানি, তোমার সব টুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের সপ্তাহে থাকে, দিনের আলোর গভীরে, কিন্তু তুমি লিখেছিলে। আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো, এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছ। আমার সব প্রকাশের মধ্যে দিয়ে আমাকে মনে রেখেছ। আর তুমি তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি? কি বলি বলো তো? আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। হয়তো সবসময় তোমার কাছে আমি যাইনি। ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? 9 বছরের নতুন বউ আর তার 7 বছরের ছোট্ট দেও। সত্যি কথা বলবো, হাসবে না বলো? আসবো তো বটেই, তবু বলো। মনে পড়ে তখন বাড়িতে নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে, ঝোঁক মনের কথা বলা বলে হচ্ছিল। আমি কাছে যাওয়ার চেষ্টা করতে ঝোঁক দিদির এক ধমক। ইস, তখন তোমার মুখখানে যা হচ্ছিল না, লজ্জায় অপমানে একেবারে টুকে লাল। খুব ইচ্ছা করছিল জানো স্বর্ণদিদিকে বলি, আহা ছেলে মানুষ তো, না হয় ভাবলই আমাদের সঙ্গে, এইসব কথার আর কি বুঝবে? কিন্তু নতুন বউ তো, আর কতই বা বয়স বলো, মুখ ফেটে কি আর সব কথা বলা যায়? শুধু শুধু সে নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনোদিন কোনো প্রশংসার কথা বলেছ আমাকে? এই ছেলে এমন অপমান দিও না, অধর্ম হবে। সরু সরু করে সুপুরি কাটায় রবির মতো কেউ না, এ কথা বলিনি জোরে জোরে। সুপুরি কাটার সার্টিফিকেট নিয়ে কি হবে আমার? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট। সেখানে কোনোদিন তুমি আমাকে মন খুলে কোনো ভালো কথা বলো। খালি বিহারী চক্রবর্তী, বিহারী চক্রবর্তী, তার সাথে তুলনা করে বারবার তুমি আমাকে রেখেছো নিচের তলা। হাসছো কেন? আসছি আর ভাবছি, সেই রাত এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছো। না গো, সেসব কবে কোথায় ফেলে এসেছি। সে থেকে গেছে আমার বুকের মধ্যে আঁতরে ঠিক হয়ে যা। মনে
খারাপের গন্ধে তোমার মনে আছে দিনের শেষে ছাদের মতো মাদুরা তাকিয়া দুটো রেখাপিতে বেলুন ফুলের মালা পিঠের রুমাল পিঠে বরফ দিয়ে একটা চল পানের বাটাতে একসাথে পান সাজিয়ে তুমি গা ধুয়ে চুল বেঁধে বসতে একটা পাতলা চাদর জড়িয়ে আস্তে জ্যোতি লাগাও বেড়াল হাতে লাগাতেন ছড়ি আমি ধরতাম চড়া সুরের গান সূর্য ডোবা আকাশে সারা ছাদে ছড়িয়ে পড়তো আমাদের গান ফুকু করে দক্ষিণে বাতাস বইতো দূর সমুদ্রে তারায় তারায় ভরে থাকতো সারা আকাশ তোমার সাথে আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে কিংবা চন্দননগরে সেই মুরারি সাহেবের গান নয় বাইরে ঘোর বর্ষা নদীর উপর ডাকাতের মতো বৃষ্টি পড়ছে অবিরাম আর চারিদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি গানের পর গান গানের পর গান অসীম অনন্ত সেই সব দিন রয়ে গেছে আমার লেখার মধ্যে বিভিন্ন প্রসঙ্গ উৎসর্গ করছিলাম তোমাকে লিখে দিয়েছিলাম আমার এই লেখার মধ্যে লেখা রইল এ লেখা তুমি আর আমি করিব আর এক লেখা অন্য সকল করবে ঠিক যেমন তোমার রক্তকরণীতে কিশোর বলেছিল ওই গাছের ভাব আমাদের একটি মাত্র গোপন কথার মতো হ্যাঁ তা তো হবেই বলে রঙ্গিনী আর কিশোর এই দুটো চরিত্রের মধ্যে তো আমরা দুজনে রয়েছি সেই সত্যি হলো জানো রবি আমাকে আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল বল গোলাপ রে বল তুই ফুটবি আগে তো ফুটিয়ে তোলে ও নতুন বৌঠান নতুন বৌঠান এসব ভালো লাগার কথা আগে কখনো বলনি কেন বললে কি হতো জানি না জানি না কি হতো হয়তো আমার কম বয়সের কষ্টটা কিছুটা কমতো তবে বলি শোনো তোমার লেখা পড়ে আমার আমার খুব ভয় হতো কিসের ভয় মনে হতো এই আশ্চর্য গর্বিকানের সংসার ওকে ধরে রাখবে না বেশি দিন ওকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি ছেলে মানুষ ছিলাম তো ভাবতেও পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না নিন্দে করেও না ভালোবাসা দিয়েও না হ্যাঁ তোমার দাদাকেও তো আমি বেঁধে রাখতে পারিনি ছি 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 এসব কি বলছো তুমি দাদা তোমাকে খুব ভালোবাসতে তুমি চলে যাওয়ার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে অমন দেবতার মতো রূপ অমন মানুষ কিন্তু জ্যোতিদাদা ছিল ওই একই কথা বিয়ে করবো কি তাকে ভালোবাসিছে বুঝতে পারিনি ঠাকুরপো ছোট ছিলাম তো সারাদিনের পর বিকেলবেলায় তোমার গানের জন্য সুগন্ধ গোলাপের মতো খুনখুন হয়ে বসে থাকতাম তাম্রথলা করে মালাখানি কেটে সিক্ত রুমালে যত্নে রেখেছে থাকি ছায় হেলা ছাদে মাদুর দিয়ে ছোপেতে তার কথা ভেবেই বসে আছে জানি না। 3 মাস দেরি না কোনো কোনো দিন থেকে যেতে তিনটি তালাবের বাড়িতে তারপর একদিন বলো বলো কি হয়েছিল বলো বলতে কষ্ট হয় রবি আজও এতদিন পরেও কি কি বলো বলো বৌঠান বলো সেদিন কাপড় গোছাতে গিয়ে তোমার দাদা জিম্মার পকেট থেকে চিঠি পেলাম একজন অভিনেত্রী বেশ কয়েকটি চিঠি আমি তো সুন্দরী ছিলাম না কোনোদিন তুমি তুমি সুন্দরী ছিলে না কি আশ্চর্য দুটো সুন্দর চোখ ছিল তোমার জানো বৌঠান আমি যতবার ছবি আঁকতে গিয়েছি সব ছবিতেই যেন তোমার চোখটা ফুটে উঠেছে কিন্তু এবার সবাই তো আমাকে পছন্দ করেনি পছন্দ করেনি কে কে তোমাকে পছন্দ করেনি কেন মেজো ঠাকুর চিঠিটা তিনি লিখে দিলেন আমি যে কোনো অংশে আমার স্বামীর উপযুক্ত হতে পারি এ কথা তিনি বিশ্বাস করতেন না সত্যি তো তোমার দাদার
কত রূপ, কত গুণ, কত বিদ্যে। সত্যি আমি উপযুক্ত নই তোমার দাদার। সেই অভিমানী কি তুমি অমল করে চলে গেলে বৌঠান? ও বৌঠান, বৌঠান, সেই অভিমানে কি খুব কষ্ট পেয়েছিলেন, তাই না? তুমি জানো না, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কোনোদিন খুঁজবে আমি স্বপ্ন কল্পনা করতে পারিনি। আমি জানি রবি, তুমি সারা রাত একার মতো ছাদ করে ঘুরে বেড়াতে। কতবার চেষ্টা করেছি জানো তোমার সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে। চেষ্টা করছি তোমাকে বলতে, এমন পাগলামি করে না রবি, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো সবটুকু পারি না। আমাকে তুমি খুব ভালোবেসেছিলে না? আর তুমি তুমি আমাকে ভালোবাসোনি? খুব খুব, সমস্ত জীবন ধরে আমি যত ভালোবাসা পেয়েছি দিয়েছি, নিহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা, ঠিক তেমনি করে তোমার সব তোমার মধ্যে মিশে আছে। জানো রবি, এমন অনেক মানুষ আছে যারা না এই ভালোবাসা সব অন্য অন্য মানে করে। তারা কি একেবারে মিথ্যে বলে? মিথ্যে বলে না। সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে পুকুর ও পুকুর ভাগ করা চলে। কিন্তু যখন বন্যা আসে, তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সব মিলে মিশে একাকার হয়ে যায়। কিন্তু আমি আমার সমস্ত জীবনকে দেখলাম, কিন্তু আমার কথা উত্তর দিলে না তো। অমন করে কেন চলে গেলে তুমি? কেন বলো, কেন কেন কেন? দাদার উপর তোমার এত অভিমান হয়েছিল? শুধু তোমার দাদার উপর নয়। দাদার উপর নয়, তবে কার উপর? বলো বলো, কার উপর অভিমান হচ্ছিল? উর্মিলা। উর্মিলা স্বর্ণদিনীর মেয়ে। ভগবান তো আমার করে কিছু দেয়নি, তাই হয়েছিল আমার সব। তোলার ছাদে বাঁকা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে সিঁড়ির নিচে পড়েছে মেয়েটা। ওইটুকু দেহটা দুমড়ে মুচড়ে ধোকা ধোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত। মা, মা। মনে পড়ে আমার। তবু মনে হয় শুধু যদি কি তুমি এত জানতে কেন চাও বলো তো? সব প্রশ্নের উত্তর হয়, উত্তর পাওয়া ভালো। জানো, দিন 10 আগে না, হ্যাঁ, ঘরের মধ্যে আমি একটা কবিতা লিখে ফেলেছি। ও মা, তাই নাকি? তুমি শুনবে? হ্যাঁ। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল দিবসের শেষ সূর্য। শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগরকে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? এলো না উত্তর। তাহলে জানো না, সমস্ত জীবন ধরে আমাকে একটা কষ্ট বয়ে বেড়াতে হচ্ছে। কি সেই কষ্ট? লোকে বলেছে আমার বিয়ের সম্বন্ধ যখন চলছে, তখন তুমি নাকি একবার আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলে। আমার বিয়ের 4 মাস পরে, না বলতাম না, উত্তর যদি না দিতে চাও দিও না, যদি জানার কিছু বাকি থেকে যায়। তোমার মনে আছে ছাদে একটা বাগান করেছিলাম, নাম দিয়েছিলাম নন্দনকানন? মনে পড়ে? মনে পড়বে না? সেই বাগানেই কিন্তু আমাদের সব কিছু। জানো, আমি না কিছুদিন পরে ওই নষ্ট নীল বলে একটা গল্প লিখেছিলাম। ওটা ভারতে বেরিয়েছিল। তার মধ্যে আমি তোমার মা ওই নন্দনকাননে কাটানোর সময় সবাই লিখেছি। তার মধ্যে আরো অনেক কিছু ছিল রবি, যেটা নিছক বানানো গল্প ছিল। সব ব্যাপারকে নিছক বানানো হয় বৌঠান। কত অন্ধপথ যে একটু একটু করে তার মধ্যে জীবন এসে মেশে। হ্যাঁ, নন্দনকাননের কথা তুমি কি যেন বলছিলে? জানো
আমি বুঝতে পারছিলাম আমার সেই রন্ধন কেন শুকিয়ে আসছে। অরুণিতা চলে গেল, তোমার দাদাও সরে যাচ্ছেন, আর তুমি হাজার বন্ধু আমার সেই শ্যামকামিটাকে মনে আছে তোমার? কেন থাকবে না? পর্দার মধ্যে আমি সব সময় নিজেকে দেখতে পেতাম। বিশু যখন কাপড়ের বোঝা আমার সামনে মেলে ধরতো, হ্যাঁ, বলো। নানা রঙের কাপড়, জ্যাকেট, যেন নানা রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। মনে আছে? হ্যাঁ। না না না, এত রং আমার ঘরে মানায় না। কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম, কিছুই আর মনে পড়ে না গো। তবে শুধু মনে পড়ে তার চোখ দুটো যেন আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। ভিতরে যা সব কথা বলে ফেলবে নাকি? আজ তোমার অনুতাপ হয় না? একটু অনুতাপ হয় না তোমার? কতটা বাকি ছিল তোমার জীবনে, কত আশায়, বিশ্বাসে, প্রবঞ্চনায় অন্ধকার দেয়াল আর সেই পাথর ফেটে বেরিয়ে আসা, কত সব অভক্ত পাকনা এই জীবনে। 25 বছর বয়সে তুমি শেষ করে দিলে বৌঠান, বৌঠান, বৌঠান। তুমি আমার নিতে এসেছো বাতাস দিচ্ছে, বৌঠান। শান্ত হও, শান্ত হও তুমি, একটু ঘুমিয়ে পড়ো। তোমার চাদরটা লেগে গেছে, মুখের উপর টেনে দিই। ঝড়ো ঝড়ো দিশে বাড়ি ধারা, ঝড়ো ঝড়ো দিশে বাড়ি ধারা, হায় পথবাসী, হায় গতিহীন, হায় তোমার সৃষ্টির পর রেখেছ আমৃত করি। দুঃখের আধার রাত্রে বারে বারে এসেছে আমার দ্বারে। একমাত্র অস্ত্র তার রেখেছিল, কষ্টের বিকৃত ভান, ত্রাসের বিগর্ভ বিরত, অন্ধকারী ছলনা, তুমি কাটা। নমস্কার। আমারও প্রাণে গভীর গোপন মানুষে, আমারও প্রাণে গভীর গোপন মানুষে, অন্ধকারে
প্রত্যেক বছর তারা সবাই খুব নাম করা এবং তার সঙ্গে নতুন যারা গান শিখছেন বা অনেকদিন ধরে শিখছেন, অন্য জায়গায় থাকেন বারাসাতে নতুন গানের প্রদান করে, তাদেরও উপস্থিতি আমাদেরকে খুব আনন্দ দিচ্ছে। এটা এর আগে তেমনভাবে অসম্ভব খুব চেষ্টা করে যাচ্ছেন, বিশেষ করে এখন যেমন গান গাইবে। আমি তো গানটা এখানে শুনিনি, এটা শুনবো। শ্রাবণী আছে, শ্রাবণী গায়, শঙ্কা আছে এবং অন্যান্যরা যারা গান গাইছে। আমি আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি এবং পরম্পরা যতদিন ধরে এই অনুষ্ঠান করে যাবে ধারাবাহিকভাবে তার সাফল্য নিশ্চয়ই কামনা করবো। অনেক ধন্যবাদ। গোবিন্দ রাঘব চরণে মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় আশ্রিত জনে। গঙ্গা ধরে শ্রীচরণ রে, কেন দুঃখ পাই সে চরণ যে। গঙ্গা ধরে শ্রীচরণ রে, কেন দুঃখ পাই সে চরণ যে। যাব করুণা নয়নে রাখো চরণে। রাখো চরণে। মানুষ নাহি ফেরায় তোমার দুয়ারে হাত পাতিল রে, ফিরাবে কি তুমি তাই। মানুষ নাহি ফেরায় তোমার দুয়ারে হাত পাতিল রে, ফিরাবে কি তুমি তাই। চরণ ধরিয়া তুমি মরি যদি রবে কলঙ্ক মনে, রাখো চরণে। রাখো চরণে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমার প্রণাম। আমি একটি নজরুল গীতি গাইবার চেষ্টা করছি। ফিরে তেমনি ময়ূর ডাকে
আমার সাগর এলো ফিরে তেমনি ময়ূর ডাকে দোলনা কেন বাঁধলে না গো দোলনা কেন বাঁধলে না গো এবার সাথে আমার সামনে ফিরে দেবনী ময়ূর ডাকে সঙ্গে রয়ে গপু গপিরে ব্রজের কিশোর যাবে ফিরে সঙ্গে রয়ে গপু গপিরে ব্রজের কিশোর যাবে ফিরে লীলা কিশোর সামনে মেরা লীলা কিশোর সামনে মেরা সাথীর সাথে সাথে আবার সব এলো ফিরে ময়ূর ডাকে দোলনা বেঁধে রইবছে আমরা মেঘের পানে দোলনা বেঁধে রইবছে আমরা মেঘের পানে আরে ওরে নির্জন জমিতে জাগাই কাজরি গারি গারি মারি মারি সা নি পানি বাবা মা মারি মারি সা বাবানি সা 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 পানি পা সা সা পানি পা সা নি সা পানি সা রি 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 মারি মারি সা মারি মারি সা মা পানি সা সা রে মা পানি সা সা রে মা পানি সা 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 সঙ্গে লয়ে গপু গপিরে ব্রজের কিশোর যাবে ফিরে লীলা কিশোর সামনে বিরা লীলা কিশোর সামনে বিরা সাথীর সাথে সাথে আমার সব শুভ তাহার পায়ের বৃষ্টি ধারা শুভ তাহার পায়ের বিজয়ী পেতা সবর ছায়া
ফাগুনের পালা তারই মধ্যে চিরজীবন বইব গানের গান কান্না হাসির দোল তোলানো পুষ্পধুরের পালা তারই মধ্যে চিরজীবন বইব গানের গান কান্না হাসির দোল তোলানো পুষ্পধুরের পালা তারই মধ্যে চিরজীবন বইব গানের গান এই তোমার খুশি আমায় তাই পড়ালে মালা ফুলের গন্ধ খালা কান্না হাসির দোল তোলানো পুষ্পধুরের পালা তারই মধ্যে চিরজীবন বইব গানের গান তাই আমার ঘুম চটেছে পাত উঠেছে মনে খেপা হাওয়ার ঢেউ উঠেছে ব্যথার ফলে তাই কি আমার ঘুম ছুটেছে পাত উঠেছে মনে খেপা হাওয়ার ঢেউ উঠেছে চির ব্যথার ফলে কাপে আমার দিবানিশা কাপে আমার দিবানিশার এই তোমার খুশি আমায় তাই পড়ালে মালা ফুলের গন্ধ খালা কান্না হাসির দোল তোলানো পুষ্পধুরের পালা তারই মধ্যে চিরজীবন বইব গানের গান দিনের গানে বিনা গানে শিবার মাঝে পাই না কোথায় মোর ধরে বিশ্ব বিভন অশান্তি যে আঘাত করে তাই তো শান্তি কোথায় মোর ধরে বিশ্ব ভুবন মাঝে অশান্তি যে আঘাত করে তাই তো আমার খুশি আমায় কুড়ালে মালা সুরের গন্ধ খালা কান্না হাসির দোল তোলানো পুষ্পধুরের পালা তারই মধ্যে চিরজীবন বইব গানের গালা বইব গানের গালা বইব গানের গালা আলোকের এই ঝর্ণাধারায় ভুলিয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা ভুলিয়ে দাও আলোকের এই ঝর্ণাধারায় ভুলিয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা ভুলিয়ে দাও আলোকের এই ঝর্ণাধারায় ভুলিয়ে দাও যেজন আমার প্রাণে জড়িয়ে আছে ঘুমের কালে আজ সকালে ধীরে ধীরে তার কপালে এই উড়ানো সোনা কাঠি ছুঁয়ে দাও বিশ্বধীন হতে
আনন্দ ধারায় ভুলিয়ে দাও মনের কোণের সব জীবনা ভুলিও না ভুলিয়ে দাও আমার পরাণ দিনায় ঘুমিয়ে আছে অমৃত গান তার নাই গো বাণী নাই গো ছন্দ নাই গো গান তারে আনন্দের এই চাদরনি উড়িয়ে দাও বিশ্ব হৃদয় হতে দাও প্রাণে পাবো শোভা সেই হাওয়াকে হৃদয় আমার উড়িয়ে দাও আলোকে ঝরনা ধারায় ধরিয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ভোলায় ঢাকা ধরিয়ে দাও আলোকে ঝরনা ধারায় ধরিয়ে দাও। কিন্তু আজকে যেহেতু রবীন্দ্র নজরুল সন্ধ্যা তাই দুজনার দুটি গান দিয়ে আমি শেষ করছি। প্রথমে একটি গান নজরুল গীতি, গানটির কথা শুনলে মনে হয় উনি বোধহয় কবিগুরুকে এই অঞ্জলিটা দিয়েছিলেন ওনার গানের কথা। আপনারা জানেন কবিগুরু থেকে নজরুল ইসলাম 38 বছরের ছোট ছিলেন। কবিগুরুর জন্ম হয় 1861 সালে 9 মে, আর নজরুলের জন্ম হয় 1899 সালে 24 মে ইংরেজিতে। গানটি আমি যতবার পড়েছি আমার মনে হচ্ছে এটি বোধহয় কবিগুরুকেই উনি দিয়েছেন, ওনাকে ভেবেই বোধহয় লিখেছেন। গানটি তিলং রাগের উপরে আছে, মিশ্র তিলং। অঞ্জলি বাবু
Oh,